আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের ভাই আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সীমিত বাজেটে যারা আসলে বড় গাড়ি খুঁজছেন আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা মালিকের নম্বরে ফোন দিবেন। আর গাড়িটা হচ্ছে টাফি গজরাজ 5900 4 সিলিন্ডারের গাড়ি, 56 থেকে 60 হর্স পাওয়ারের গাড়ি। যে কোনো পরিবহন করতে পারবেন, চাষের জন্য ব্যবহার করতে পারবেন। আর যেহেতু এটা পরিবহনের গাড়ি সুতরাং চাকার কন্ডিশনটা একটু দুর্বল, এছাড়া বাদবাকি সবকিছুই কিন্তু আপনারা ফ্রেশ পাবেন। ক্লাচ প্লেটের, প্রেসার প্লেটের কাজ নতুনভাবে করা হয়েছে, সেই সাথে গাড়িতে 1 টাকারও বাড়তি কোনো কাজ নেই, রানিং টিপ দেওয়া হচ্ছে। তো মূলত টাকার প্রয়োজনেই গাড়ি মালিক পক্ষ থেকে বিক্রি করা হচ্ছে, এছাড়া গাড়িতে কোনো সমস্যা নেই। আর অবশ্যই আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন। গাড়িটার লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা, শ্যামনগর উপজেলা, সাতক্ষীরা শ্যামনগর। আপনারা যারা যশোর অঞ্চলের মধ্যে রয়েছেন আপনাদের জন্য তো খুব ইজি সাতক্ষীরা এসে শ্যামনগর এসে গাড়িটা দেখে আসা। এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু সাতক্ষীরা গিয়ে আপনারা কিন্তু অবশ্যই গাড়ি দেখে শুনে নিতে পারবেন। আর সেই সাথে গাড়িটার দামের কথা বলতে গেলে অবশ্যই দামের বিষয়টা একটু হাইড রাখতে চাচ্ছি। অনেকেই দাম শুনে আসলে মালিক পক্ষের সাথে কথা বলতে চান না। তো এই গাড়িটা একেবারে সীমিত বাজেটে একেবারে কম দামে বিক্রি করা হবে। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন অবশ্যই গাড়িটার ব্যাপারে মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বলবেন, 1 মিনিট ফোন দিয়ে মালিকের সাথে কথা বলবেন। আর যদি কেউ বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে চাইলে কিন্তু আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন। তো আমাদের যে বিজ্ঞাপন রিলেটেড নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা আপনাদের গাড়ির বিজ্ঞাপন কিন্তু অনায়াসে দিতে পারেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন গাড়ি ভিডিও কিন্তু আমরা আনতেই থাকবো যদি আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।